আমার বাইকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? ওয়েলকাম ব্যাক টু মাই ব্লগ। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং। আমার সব ব্লগই ইন্টারেস্টিং হয়। আজকের ব্লগটা দেখতে থাকেন সবাই। এই যে পিছনে আছে আমি মিশাল, আর যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা, নেচারটা কত সুন্দর। আর এই ব্লগটার আগের ব্লগটাতে আপনারা অবশ্যই দেখলেন। তো এখন হচ্ছে দুপুর আর রোদ পড়েছে প্রচুর, তাই রোদের কি অবস্থা খারাপ চোখ মুখে। তো দেখতে থাকেন গাইজ। আমরা এখন চলে আসলাম এই যে দেখেন বেলনার এই রাস্তাতে। আমরা এখন যাব ওই যে ওই দিকে, ওই রাস্তার ওদিকে বাইকটা নিয়ে যাবো। তো যাই আপনাদের দেখাবো। দিনের ভিডিওটা দেখছেন, হ্যাঁ, ওই ভিডিওর সাপেক্ষে আজকে এই ভিডিওটা করা মূলত। তো আমরা এখন চলে যাব ওইদিকে, যে আপনাদেরকে একটা সুন্দর প্লেস দেখাবো। তো সবাই এনজয় করতে থাকেন। আর ফার্স্টে বলে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। ওকে, আজকে শুধু গাড়ির রিভিউ হবে। আর গাড়ির রিভিউ ভিডিওটা আসতেছে, তো এনজয় করতে থাকেন। আজকের এই ব্লগটাতে আমরা বাইকের রিভিউ দিব, মানে আমি আর মিশাল। তো এই বাইকটা যদি আমার না, এই মিশালের আব্বুর। তো অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পর ভেঙে টেঙ্গে শেষ হয়ে গেছে। তো আমরা আজকে একটু ঘুরতে আসলাম, এসে ভাবলাম যে দেখাই। আপনারা অবশ্যই এই ভিডিওর আগে ভিডিওতে দেখলেন নেচার রিভিউ। তো আমরা যে বাইকটি নিয়ে ঘুরতে আসছিলাম সে বাইকটির রিভিউ দিব এখন। তো সবাই দেখতে থাকেন, পিছনে বাইক আছে। তো শুরু করতেছি। আর এখনই বলে রাখি, সাবস্ক্রাইব করবেন সবাই, আর ভিডিওতে লাইক করে দেন। দেখেন এদিকে আছে বাইক। তো আমি একটু আগে বললাম এই রিভিউ দিব, এদিক থেকে আসি। তো এই যে নেচারটা দেখেন, আমার ব্লগ সাধারণত গ্রামেই দেখেন। এটা হচ্ছে গ্রামই, কিন্তু বিউটিফুল প্লেস অফ মাই ভিলেজ। যদি সামনের দিকে ফার্স্টে চোখ পড়বে, এই যে দেখেন ভাঙ্গাতে, এটা অ্যাক্সিডেন্টের পর ভাঙে গেছে। তো এই যে দেখেন চাকাও মোটামুটি ভাবে টাল, মানে চাকা ব্যাঁকা। এই বাইকটা নিয়ে আমি আর বিশাল অনেক কষ্ট ঘুরতে আসলাম, এই ব্লগ করতে আসলাম। তো ভিডিওতে অবশ্যই শেয়ার করে দিবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। বাইক সেরকমভাবে রিভিউ, মানে মোটর ব্লগ যদি আপনারা দেখতে চান, প্লিজ কমেন্ট করে জানাইবেন। এই যে মিশাল কিছু বলতে চাচ্ছে, সাবস্ক্রাইব করে দিতে বল। তো সো গাইজ, এই যে দেখেন গাড়ি দেখেন। তো বাইকটা অবস্থা প্রচুর খারাপ, আমরা এটা নিয়ে ঘুরতেছি। তো এখন বাড়িতে চলে যাব। গাইজ আবারও চলে আসলাম, আপনারা বাইকটা মোটামুটি ভাবে দেখলেন। আমরা এখন চলে যাবো বাড়ির দিকে। আর যেতে যেতে রাস্তার কিছু সিনেমেটিক ভিউ দেখাবো, হালকা ছোটোখাটো শর্ট। তো দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আর ব্লগ আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। তো সবাই সাবস্ক্রাইব করবেন, আবার বলছি সাবস্ক্রাইব করেন এখনই। আর থ্যাংকস ফর ওয়াচিং এই ভিডিওটা দেখার জন্য। এখন বাড়িতে চলে আসলাম, আসার পর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছনে আমাদের বাড়ি। ছাদের উপর একটা ব্লগ করেছিলাম। বাইকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা আমার বাইক, মানে আমার আব্বু। তো এটা নিয়ে যদি রিভিউ বা কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ওকে, এটা হচ্ছে টিভিএস রেইডার। ওকে।